सकल के हृदय थेके स्वागत करछी आमार ओयानेस बांगला यूट्यूब चैनेले। आमार नाम बिनय मजुमदार, आमी एकजन गवर्नमेंट सार्टिफाइड योग टीचर एवं न्यूरोथेरापिस्ट। आमी एकटी सीरीज शुरू करछी जेटी 5 डेज सीरीज, और एटार विषय होच्छे आंतर्जातिक योगा दिवस के किभाबे पालन करबेन एज पार गवर्नमेंट गाइडलाइन। तो अवश्य ये सीरीजटर प्रति सेशन के आपने फलो करूँ एवं निजे प्रैक्टिस करूँ, अन्य के प्रेरित करूँ प्रैक्टिस करार जोन। तो चलून आज के हे इंट्रोडक्शन क्लास, जे ये योगा करार जोने आपनी हय तो जुड़े आछेन अथवा जुड़ार जोने चिंता करछेन, तो एर जोने किछु गाइडलाइन के फलो करते हैं। से गाइडलाइन के आपनाके जानते हबे एवं योगा कि सेई सम्बन्धे एक दो लाइने बोलबो, एवं प्रतिटी वीडियो के एकदम सिंपल भाषा जाते सबाई बुझते पारे, प्रतिटी मानुष बुझते पारे, तार जन्य किन्तु तैरी करा हुए छे। जे कोनो मानुष एटाके बुझते पारबे एवं निजे आरामे करते पारबे। तो चलुन शुरू करा जाक। तो प्रथमे जोगाजो होच्छे सेटा होच्छे जुड़ना, जोग करना, एडिशन प्लस। और एटा आरेकटा कथा बोले रखी, ये जोगा जे शब्दटी एटी संस्कृत शब्द जुज धातु दिके तैरी हुए छे। जुज धातुर माने होच्छे जुड़ा, शरीर के मनेर संगे जुड़ा एवं आमादे आत्मा के परमात्मार संगे जुड़ा। तो जुड़ाटाकेई बला होच्छे जोगा। एवं आरो आमी किछु एखाने कथा आपनादेर संगे शेयर करते चाइछी, सेटा होच्छे जे देखुन एर किछु परिभाषा आछे जोगा काके बोले। तो एटा महर्षि पतंजलि जेटा बोलते चाहिए सेटा होच्छे जोगश्चित्त वीति निरधा, एवं भगवद गीताते भगवान श्रीकृष्ण जेटा बोलछे सेटा होच्छे दुटो परिभाषा दिएछे। एकटा होच्छे योग कर्मेषु कुशलम, समत्तं योग उच्यते, एवं योग कर्मेषु कुशलम। तो एगुलो हलो परिभाषा। एछाड़ाओ जगाते अनेक किछु विस्तारित जिनिस आछे जेगुलो आमी एखाने डिटेल्से आर डिसकस करछिलाम। आमरा भारतीयरा एकटा जे कथा सबसमय बोले थाकि सेटा होच्छे बसुंधरा कुटुम्बकम। ए पुरो दुनियाटा होच्छे एकटी परिवार। एवं आरेकटा मंत्र आमरा सबसमय प्राय उच्चारण करेई थाकि, सेटा होच्छे सर्वे भवन्तु सुखिना, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःख भाग्यवेत्। तो कत सुंदर ये मंत्रटि देखुन। ये मंत्रटिर मिनिंग होच्छे सबाई सुखे थाकुक, रोग छाड़ा थाकुक, निरोगीते थाकुक, एवं सबाई मिले आमरा एक संगे मिलेमिशे थाकते चाई। एई प्रार्थना करे आमरा किन्तु योगा अभ्यास के शुरू करी। तो एई भावना द्वारा आमादेर भारतीय कल्चार। और योगा करार जोन्ने जेमन योगा के एइभावेओ आपनि धरते पारेन, जेमन एकटी पाथरेर पहाड़े जेमन झर्ना नेमे एसेछे जेखाने शांत एकदम করে দিচ্ছে পাহাড়টিকে, সেই রকম আমাদের এখন অ্যাট প্রেজেন্ট যে জীবনধারা, সেই জীবনধারার মধ্যে যে আমরা টেনশন, ডিপ্রেশন, সবসময় একটা চিন্তা করছি, তার মধ্যে এই যোগাটিকে যদি আপনি পাঠ করে নেন অবশ্যই অবশ্যই এ আপনার মনকে শরীরকে শান্ত করবে। এবারে আমরা চলে আসি ডাইরেক্ট গিয়ে গাইডলাইন বলছিলাম, সেই গাইডলাইনে চলে আসি। তো যোগা যদি আপনি শুরু করে থাকেন অথবা শুরু করতে চাইছেন, তাহলে অবশ্যই এই গাইডলাইনগুলোকে ফলো করতে হবে। তো প্রথমে হচ্ছে যোগা শুরু করার আগে কিছু গাইডলাইন, যেটাকে নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে। ইন দ্য টাইম অফ প্র্যাকটিস যোগা, যখন যোগা আপনি প্র্যাকটিস করছেন সেই সময় কিছু গাইডলাইন, এবং আফটার যোগা প্র্যাকটিস, যোগা প্র্যাকটিসের পরে কিছু গাইডলাইন। তো প্রথমে হচ্ছে আগে যোগা শুরু করার আগে কিছু গাইডলাইন। যোগা শুরু করার আগে যে গাইডলাইনগুলো হলো সেটা হচ্ছে পিউরিফিকেশন, পুরো শরীরের শুদ্ধিকরণ হওয়া দরকার। শুদ্ধিকরণ কীরকম না, পেটের ভিতরে যে আমাদের কাচড়া আছে মলমূত্র বিসর্জন করার পরেই কিন্তু যোগা প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয় হচ্ছে শান্ত নিরিবিলি জায়গাকে আপনাকে চয়েস করে নিতে হবে। আর অবশ্যই ড্রেস যেটা পরবেন সেই ড্রেসটা যেন হালকা এবং সুতির হওয়া দরকার। যদি আপনার কোনো রকম কোনো রোগ থাকে, আপনার শরীরে যদি কোনো রকম কোনো ক্রনিক্যাল ডিজিজ থাকে, তো অবশ্যই ফিজিশিয়ান অথবা যোগা থেরাপিস্টের সঙ্গে কনসাল্ট করে তবেই যোগা প্রাণায়াম করুন।
এবারে আমরা শুরু করব ইন দ্য টাইম অফ প্র্যাকটিস যোগা। যখন যোগা সেশন আমরা শুরু করে দিয়েছি, এবারে শুরু করছি, তখন আমাদের কিছু গাইডলাইনকে মাথায় রাখতে হবে। সেই গাইডলাইনগুলি হলো যে শুরু অবশ্যই আমরা একটা মন্ত্র দ্বারা করব, যে যাকে আপনি বিশ্বাস করেন সেই মন্ত্র, যে কোনো মন্ত্র দিয়ে আপনি শুরু করতে পারেন, এবং শান্ত লয়বদ্ধতার সঙ্গে করতে হবে। নিঃশ্বাসকে আন্নেশ্বাসারি হোল্ড করে রাখা চলবে না, যেমন গাইডলাইন দেওয়া হবে, যখন নিঃশ্বাসকে ধরে রাখতে বলা হবে ধরে রাখতে হবে, যখন ছাড়ার কথা আছে ছাড়তে হবে। সবসময় চেষ্টা করবেন নিঃশ্বাসকে নাসিকা দ্বারা নিয়ে নাসিকা দ্বারা ছাড়া। মুখ হচ্ছে খাওয়ার জন্য, মুখ দিয়ে কখনোই নিঃশ্বাস নেওয়া যাবে না। কিছু বিশেষ ক্ষেত্রে ইনস্ট্রাকশান অনুযায়ী মুখ দিয়ে আপনি নিঃশ্বাস নিতে পারেন, ছাড়তে পারেন। আরও কিছু যেটা বিরাট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সামনে যেই ঝুঁকছি, সামনে যেই ঝুঁকার যে আসনগুলো আছে তাতে কিন্তু নিঃশ্বাসকে বাইরে ছাড়তে হবে, আর যেগুলো আমরা পিছনে ঝুঁকছি তা সেতে নিঃশ্বাসকে আমরা ভিতরে নেব। আরেকবার এটা বলি, সামনে ঝুঁকার সময় নিঃশ্বাসকে বাইরে ছাড়ি, আবার পেছনের দিকে ঝুঁকার সময় নিঃশ্বাস আমরা ভিতরে নিলাম, ভিতরে, ঠিক আছে। আর কিছু আপনাকে এর সাবধানী অবলম্বন করতে হবে যখন আপনি যোগা প্র্যাকটিস করছেন, তখন সেটা কীরকম, সেটা হচ্ছে যদি আপনার কোমরে যন্ত্রণা হয়, ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কোমরে যন্ত্রণা, স্পাইনাল কর্ডে যন্ত্রণা, সামনে ঝুঁকার কোনো রকম আসন আপনাকে করা চলবে না, সামনে ঝুঁকার কোনো রকম আসন আপনাকে করা চলবে না। আর যদি হাড় নেওয়ার প্রবলেম থাকে, হাটের প্রবলেম থাকে, তাহলে পিছনে ঝুঁকার কোনো রকম, পিছন দিয়ে ঝুঁকার যত রকম আসন আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এই সাবধানীগুলোকে কিন্তু মানতে হবে। আর অবশ্যই আরেকটা জিনিসে ধ্যান রাখবেন, নিজের ক্যাপাসিটি অনুযায়ী করবেন। আপনার পাশে কে কী করছে সেটা দেখে কিন্তু করার দরকার নেই, আপনার শরীর কতটা সাথ দিচ্ছে সেই ক্যাপাসিটি অনুযায়ী করবেন। আর যখন আমরা এটাকে শেষ করব, অন্তিম করব, তখন অবশ্যই শান্তি পাঠ করে শেষ করব। যেগুলো বলছি এগুলো কিন্তু গভর্নমেন্টের গাইডলাইন, এগুলোকে অবশ্যই অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আর যখন যোগাভ্যাস শেষ হয়ে যাবে তখন যেটা করতে হবে, মিনিমাম আধা ঘন্টা পরে, মিনিমাম আধা ঘন্টা, 30 মিনিট পরে আমরা হালকা কিছু খাবার, যেমন ছোলা কলাই ভিজিয়ে অন্য কিছু কলাইকে ভিজিয়ে রেখেছেন সেটা নিতে পারেন, চান করার যদি ইচ্ছা হয় তাহলে আধ ঘন্টা পরে তেল মালিশ করে চান করতে পারেন। তো এগুলো হচ্ছে কিছু গাইডলাইন, অবশ্যই অবশ্যই ফলো করুন। তো আজকে ছিল ইন্ট্রোডাকশনারি ক্লাস। আমি চাইবো এই ভিডিওটাকে অবশ্যই একদিনের জন্যে আপনি আপনার হোয়াটসঅ্যাপের যে স্ট্যাটাস আছে তাতে রাখুন, যাতে সবাই জানতে পারে এবং সবাই এর প্র্যাকটিস করতে পারে। তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনি আমার স্ট্যাটাসে রাখুন আর সবার সঙ্গে শেয়ার করুন। শেয়ার মানে কেয়ার, আপনি শেয়ার করছেন মানে অন্যকে আপনি কেয়ার করছেন। নিজে প্র্যাকটিস করুন, অন্যকে প্র্যাকটিস করার জন্য প্রভাবিত করুন, কারণ এইটা হচ্ছে আমাদের ভারতীয় পরম্পরা। এবং এখন যে প্যান্ডামিক সিচুয়েশান, একটা ভয়াবহ সিচুয়েশান চলছে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য পুরো দুনিয়া এর উপরে ঝুঁকে পড়েছে, আর আমাদের এইটা কালচার হয়ে কেন আমরা করব না। তো অবশ্যই এটি শুরু করুন, আর এর পরের যেই সেশনগুলো আছে প্রতিদিন একটা একটা করে আমি সেশন দিতে থাকব, সেই সেশনগুলোকে ফলো করুন। 5টা সেশন, টোটাল 5টা সেশন আরেকবার বলে রাখি, এবং লাস্টের দিনে একটি বোনাস সেশন যেটি আপনার টোটাল সিরিজটাকে দেখানো হয়েছে। তো অবশ্যই আমার সঙ্গে থাকুন, এগুলোকে দেখুন এবং লোককেও প্রভাবিত করুন এই যোগা আসন করার জন্যে, এবং নিজের জীবনের সাহেলি আছে, নিজের জীবনের যে একটা প্রতিদিনের যে কালচার আছে, যেমন দাঁত মাজা, আরও যে যে ডেলি যে অভ্যাসগুলো আছে সেই অভ্যাসে এই যোগাটাকেও একটি পাঠ করে নিন। এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।